দারাজ থেকে অর্ডার করেছিলাম কয়েকটা মিষ্টি বক্স, তার মধ্যে 4টা হাতে পেয়ে গিয়েছে আজকে অলরেডি। এখানে 2টা বেশ বড় সড়ো বক্স রয়েছে আর বাকি 2টা রয়েছে একটু ছোট সাইজে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখবো এই মিষ্টি বক্স আরটিতে আসলে কি পাই আমরা দারাজ থেকে। এবারে মিষ্টি বক্স যদি আপনি মিস করে ফেলেন এবং পরবর্তীতে নিতে চান, চিন্তার কোনো কারণ নেই। দারাজ কিন্তু মাঝে মধ্যে এরকম মিষ্টি বক্স দেয়। সো আমাদের এই চ্যানেল থেকে পরবর্তীতে যখন মিষ্টি বক্স দিবে আগে থেকে জানিয়ে দেওয়া হবে, এবং আপনি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তীতে যখন মিষ্টি বক্স দিবে চ্যানেল থেকে জানিয়ে দিলে খুব সহজে আপনি জানতে পারবেন। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে থাকছে টোটাল 4টা মিষ্টি বক্স, যদিও আরও 10টা মিষ্টি বক্স কিন্তু কয়েকদিনের মধ্যে চলে আসবে, এবং ওই মিষ্টি বক্সগুলোর আনবক্সিং ভিডিও এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকের বক্সগুলো বেশ আগোছালোভাবে পাঠানো হয়েছে, যদিও তারপরেও বক্সের ভিতরে বেশ বড়সড় কয়েকটা প্রোডাক্ট পেয়েছি। তবে বক্সের ভিতরে বড়সড় প্রোডাক্ট থাকলেই বাইরে থেকে দেখে বোঝা সম্ভব না ভিতরে আসলে ভালো কোনো প্রোডাক্ট রয়েছে কিনা। বক্সের ভিতরে কি ধরনের প্রোডাক্ট রয়েছে সেটা বোঝার জন্য অবশ্যই আনবক্সিং করতে হবে, বক্সটার ভিতরের প্রোডাক্টগুলো বের করে নিয়ে আসতে হবে। এখানে আমি ফার্স্টে 2টা প্রোডাক্ট নিয়ে নিয়েছি। এখান থেকে একটি প্রোডাক্ট ফার্স্টে আনবক্সিং করবে এবং ছোট প্রোডাক্টে আগে আনবক্সিং করি। এবং এখানে বড় যে বক্সটা রয়েছে এটা কিন্তু বেশ আগোছালোভাবে পাঠানো হয়েছে, যদিও এটা কোনো জায়গায় ছেঁড়া বা ফাটা ছিল না, বেশ ভালোভাবে সিল করা ছিল। তবে প্যাকেটটা একটু আগোছালো লেগেছে আমার কাছে। এবং ছোট যে বক্সটা রয়েছে এটাও আগোছালো খুব একটা ছিল না, তবে সিল করা ছিল, ছেঁড়া ফাটা কোথাও পাইনি। সো আমরা এটাকে আনবক্সিং করে ফেলি এবং ভিতরে দেখি যে কি রয়েছে। এটার ভিতরে আরও একটা বক্স রয়েছে। সো এটা আসলে একটা ট্রিমার দেওয়া হয়েছে। আর এই ধরনের মিষ্টি বক্সগুলোতে বেশিরভাগ গ্যাজেট পাওয়া যায়, অর্থাৎ এই যে গ্লোবাল মিষ্টি বক্স যেগুলো রয়েছে দারাজে, এগুলোতে কিন্তু বেশিরভাগ গ্যাজেট টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, এবং ঠিক সেটাই হচ্ছে এখানে একটা ট্রিমার দিয়েছে দারাজ। তবে আরও কিছু মিষ্টি বক্স রয়েছে দারাজের যেগুলোতে কিন্তু অন্যান্য প্রোডাক্ট বেশি দেওয়া হয়। সো মিষ্টি বক্স নেওয়ার ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু মোটামুটি ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এবং এই বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনি কিভাবে দারাজের অরিজিনাল ভালো মিষ্টি বক্স চিনবেন ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে মিষ্টি বক্স কেনার ক্ষেত্রে আপনাদের আর অসুবিধার সম্মুখীন হতে হবে না। সো এখানে আমাদের ট্রিমারের বক্সের ভিতরে ইউজার ম্যানুয়াল, চার্জার এবং মূল যে ট্রিমার সেটা রয়েছে। এটাতে কোনো এক্সট্রা ক্লিপ ব্যবহার করা হয়নি, বেশ ভালোভাবেই প্যাকেজিং করা ছিল। এবং ট্রিমারটা আমি ট্রাই করে দেখি এটা আসলে চালু হয় কিনা, এবং সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু ট্রিমারটি চালু হচ্ছে, অর্থাৎ বেশ ভালো, এবং ট্রিমারটিতে কোনো ত্রুটি নেই, ভালো একটা ট্রিমার দিয়েছে। তো আশা করছি আপনি যদি দারাজের যে অরিজিনাল গ্লোবাল মিষ্টি বক্সগুলো রয়েছে সেগুলো যদি পারচেস করেন তাহলে সেক্ষেত্রে গ্যাজেট বা বেশ ভালো মোটামুটি দামি টাইপের প্রোডাক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং কিভাবে চিনবেন আপনি গ্লোবাল মিষ্টি বক্স কোন, সে বিষয়ে কিন্তু চ্যানেলে ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। সো ওই ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই ধারণা করতে পারবেন বা দেখে চিনতে পারবেন যে দারাজের অরিজিনাল গ্লোবাল মিষ্টি বক্স কোনটা সেটা। সো আমাদের ফার্স্ট বক্সে আমরা ট্রিমার পেয়ে গিয়েছি এবং এটা এক সাইডে এখন রেখে দিই। পরবর্তী বক্সটিতে আসলে কি পাই সেটা দেখব। আর এই বক্সটি একটু সাইজে বড় ছিল আগের বক্সের থেকে, বেশ ভালোই বড় রয়েছে এটা মোটামুটি। তো এটাকেও বক্স থেকে বের করে নিয়ে আসি, দেখি ভিতরে আসলে কি পাওয়া যায়। এটাতেও আমার মনে হচ্ছে যে গ্যাজেট টাইপের কোনো প্রোডাক্ট, যেহেতু এরকম বক্স। এবং বের করতে বেশ অবাকই হলাম যে এটার ভিতরে একটা ক্যামেরা দেওয়া হয়েছে। 59 টাকার একটা মিষ্টি বক্সে ক্যামেরা, কল্পনা করা যায়। সো জিনিসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে যে 59 টাকার একটা মিষ্টি বক্স, যেখানে ডেলিভারি চার্জ সহ 114 টাকা, এবং পিক আপ পয়েন্টে যদি ডেলিভারি নেওয়া যায় সেক্ষেত্রে 70 টাকা দাম পড়বে। সো এই জিনিসটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে, এবং অবাকও হয়েছি যে 59 টাকার একটা মিষ্টি বক্স অর্ডার করে একটা ক্যামেরা পেলে সবারই কিন্তু ভালো লাগার কথা। তো বক্সটা বেশ ভালোভাবে প্যাকিং করা ছিল, তবে এক সাইডে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু ক্যামেরাটা একটা পলিথিন প্যাকে করে পাঠানো হয়েছে। সো এটা যদি একটা বক্সে পাঠানো হতো তাহলে এই প্যাকেটের এই অবস্থাটা আর হতো না। যাই হোক, বক্সটা যেমনই থাক, ভিতরে ক্যামেরাটা কেমন রয়েছে সেটা দেখতে হবে। সো আমরা ফার্স্টে বক্সটি আনবক্সিং করার পরেই ভিতরে পেয়ে গেলাম ইউজার ম্যানুয়াল, এবং একেবারে উপরেই ছিল ইউজার ম্যানুয়ালটি। পরে পড়ে দেখা যাবে, আগে দেখি ক্যামেরাটা ঠিকঠাকভাবে রয়েছে কিনা। এবং ভিতর থেকে কিন্তু অলরেডি ক্যামেরাটা পেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সাথে একটা চার্জারও রয়েছে, অর্থাৎ এই ক্যামেরাটাকে কিন্তু চার্জ দিতে পারবেন। এবং বেশ বড় সাইজের একটা ক্যামেরা কিন্তু এখানে দেওয়া হয়েছে, এবং এটা একটা SLR ক্যামেরা। এটা কিন্তু DSLR না, এটা নর্মাল SLR ক্যামেরা। সো এটা DSLR বা ওই টাইপের ক্যামেরার মতো ছবি কখনো এখান থেকে তোলা পসিবল না, এখানে জুম করা যায় না। এবং এই সাইডে রয়েছে এখানে চার্জিং পোর্টগুলো রয়েছে, ব্যাটারি দেওয়ার জায়গা এখানটাতে, এখানে আরও কিছু অপশন রয়েছে। যদিও পরবর্তীতে এই ক্যামেরাটার একটা রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো আমাদের চ্যানেলে। তো ফার্স্ট 2টা বক্সে পেয়ে গেলাম একটা ট্রিমার এবং একটা SLR ক্যামেরা।
তো ট্রিমারটি তো ফার্স্টে দেখালাম বক্স থেকে বের করে সবকিছু, আর এই যে ক্যামেরাটা রয়েছে এটার ছবির কোয়ালিটি কেমন, ভিডিও করা যায় কিনা এখান থেকে, ফুটেজ কেমন, অর্থাৎ ক্যামেরাটি সম্পর্কে যাবতীয় সবকিছু নিয়ে নতুন একটা রিভিউ ভিডিও নিয়ে আসবো এই ক্যামেরাটি সম্পর্কে। আর ওইটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো ওই ভিডিওটা আসলেই কিন্তু দেখতে পাবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে। এবং পরবর্তী বক্সে এখানে সিল করা কিন্তু ছিল না, এটা প্যাকেটের মুখটা যে এখানে সিল করা থাকবে আঠা দিয়ে লাগানো থাকে এটা ছিল না, এতটুকু অংশ খোলা ছিল এখানে দেখতে পাচ্ছেন। যদিও এটার ভিতরে বেশ বড়সড় একটা ব্যাগ মনে হচ্ছে আমার কাছে, যে ভিতরে একটা ব্যাগ ছিল, সো এখান থেকে বের করা যদিও পসিবল না, তারপরে এই প্যাকেটটা সিল করা ছিল না। সো প্যাকেটটা খুলে ফেললাম অলরেডি এবং ভিতর থেকে বের করে নিয়ে আসলাম, এবং এটা আসলে একটা ব্যাগ, এবং উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এই প্যাকেটে যদিও আর কিছু নেই, সো উপর থেকে এই ব্যাগটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটা আসলে বিটিএস ব্র্যান্ডিং করা। সো যারা বিটিএস ফ্যান রয়েছেন তাদের জন্য ব্যাগটা কিন্তু বেশ পছন্দের একটা ব্যাগ হবে বলে মনে হয়। আর এই সাইডে এখানে একটা পলি পেপার লাগানো ছিল, কেন জানি না। আর এই ব্যাগটিকে আমি বুঝলাম না কেন এই বাবল পেপার দিয়ে প্যাকেট করা হয়েছে। এই বাবল পেপারগুলো যদি ক্যামেরার প্যাক করা থাকতো তাহলে কিন্তু খুব একটা ভালো হতো, যেহেতু ক্যামেরাটা আঘাত লাগলে বা ধাক্কা লাগলে ওটাতে সমস্যা হতে পারে। বাট আমি বুঝলাম না যে এই ব্যাগটা বাবল পেপার দিয়ে কেন প্যাকেট করা হলো, এটাতে বা কোথায় ধাক্কা লাগবে এই বিষয়টা আমার মাথায় গেল না। যদি আপনাদের কারোর এই বিষয়টা বুঝতে পারেন কেউ, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ব্যাগটা কেন বাবল পেপার দিয়ে প্যাক করা হলো। তো যাই হোক, এখন প্যাকেটটা খুলে ফেললাম, অর্থাৎ উপর থেকে যে বাবল পেপার দিয়ে এটা প্যাকেট করা ছিল ওই বাবল পেপারগুলো উপর থেকে খুলে ফেললাম, এবং ভিতর থেকে ব্যাগটা দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল একটা ব্যাগ এখানে রয়েছে, যদিও উপরে বিটিএস এর একটা ব্র্যান্ডিং করা। সো কে কে বিটিএস এর ফ্যান রয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে ব্যাগের যে ম্যাটেরিয়ালস বা ফেব্রিক্স যেটা দিয়ে তৈরি করা হয়েছে ব্যাগটা, এটা কিন্তু বেশ কোয়ালিটিফুল এবং বেশ সফট ছিল। ব্যাগটা বেশ ভালোই কোয়ালিটিফুল, এটার যে ম্যাটেরিয়ালস সেটাও বেশ সফট। সো জিনিসটা ভালো, খারাপ না। এবং এখনো পর্যন্ত এটার চেনগুলো কিন্তু যে মাঝখানে আটকানো থাকে সেটা রয়েছে, এবং এটাতে টোটাল 3টা অপশন রয়েছে, অর্থাৎ 3 জায়গায় আপনি কোনো জিনিসপত্র রাখতে পারবেন। চাইলে এটাতে ল্যাপটপ ক্যারি করতে পারবেন। ব্যাগের ভিতরেও বেশ বড় জায়গা রয়েছে, অর্থাৎ বেশি প্রোডাক্ট আপনি এখানে ক্যারি করতে পারবেন। বেশ বড় সড়ো জায়গা এটার ভিতরে রয়েছে, আপনি চাইলে এখানে জামা কাপড় থেকে শুরু করে ল্যাপটপ সহ অন্যান্য প্রোডাক্ট ক্যারি করতে পারছেন। সো পরবর্তী যে বক্সটা রয়েছে আমাদের, সেই বক্সে কি পাওয়া যায় এখন সেটা দেখব। এই বক্সটা একটু সাইজে ছোট ছিল এবং প্রোডাক্টও ভিতরে ছোট রয়েছে, সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে। এটা পুরোপুরি সিল করা ছিল, প্যাকেটের কোনো জায়গায় ছেঁড়া ফাটা ছিল না। এখন দেখার বিষয় এই প্যাকেটের ভিতরে আসলে কি পাওয়া যায়। একটু ছোট সাইজের কোনো প্রোডাক্ট এখানে আমার কাছে মনে হয়েছে বাইরে থেকে, এবং ভিতরে একটা বাবল পেপার দিয়ে প্যাকেট করা ছিল, এবং এটা আসলে একটা ঘড়ি, এটার ভিতরে আর কোনো কিছুই নেই। সো এই ঘড়িটা আসলে আমি এই বাবল পেপারের ভিতর থেকে বের করে নিয়ে আসলে দেখা যাবে ভালোভাবে। সো বাবল পেপার থেকে এটা বের করে নিয়ে আসার পরে বোঝা যাচ্ছে এটা একটা অ্যানালগ ঘড়ি, এবং এটা কিন্তু বাইরে থেকে দেখতে বেশ ভালোই লাগছে। অর্থাৎ ঘড়ির কোয়ালিটি যদি যাচাই করি, অর্থাৎ বাইরে থেকে দেখে এটা লুক যেটা, সে লুক হিসাবে কিন্তু এটা যথেষ্ট ভালো রয়েছে। এবং এটা যে 59 টাকার একটা মিস্ট্রি বক্সে পাওয়া গিয়েছে, সেটাও কিন্তু মনে হয় এই দামের মধ্যে বেশ ভালো একটা প্রোডাক্ট। এটা তো আজকে টোটাল 4টা মিস্ট্রি বক্সে বেশ ভালো প্রোডাক্ট আমি পেয়েছি, এবং আপনারাও যদি বেশ ভালো প্রোডাক্ট এই 59 টাকার মধ্যে পেতে চান, সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের কোন মিস্ট্রি বক্সটা আপনারা কিনছেন। অর্থাৎ আপনি যদি দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সটা কেনেন, সেক্ষেত্রে এই ধরনের দামি প্রোডাক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমার প্রতিটা ভিডিওতে যে প্রোডাক্টগুলো আমি দেখাই, যে মিস্ট্রি বক্সগুলো আনবক্সিং ভিডিও আপনারা দেখেন, প্রতিটা আনবক্সিং ভিডিওতেই কিন্তু আমি দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো আনবক্সিং করি। সো এই ধরনের দামি মিস্ট্রি বক্সের প্রোডাক্টগুলো আমার ভিডিওতে আপনারা বেশি দেখেন। তো আপনারাও যদি দারাজ থেকে অরিজিনাল দারাজের গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো পারচেস করেন, তাহলে দামি দামি প্রোডাক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং 59 টাকার মিস্ট্রি বক্স হলেই যে সেটা গ্লোবাল মিস্ট্রি বক্স এমন কিন্তু না। কিভাবে আপনি গ্লোবাল মিস্ট্রি বক্স চিনতে পারবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে অনেকটা আপনি বুঝতে পারবেন যে কোনটা দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্স এবং কোনটা সেলার মিস্ট্রি বক্স। তো এই ভিডিওটা শেষ করে অবশ্যই আমাদের চ্যানেল থেকে ওই ভিডিওটা দেখে নেবেন, এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন।